কোন জন্মের স্বীকৃতি বশত আমাদের ঠাঁই হয়েছে বৃন্দাবনে। ব্রজে জনম লভেছি, রাধারানীর কৃপায় অযোগ্য হলেও একটু সেবার অধিকার দিয়েছেন রাধারানী। প্রতিদিন রাধারানীকে জাগাতে হবে। এই সেবার অধিকার পেয়ে তুমি এমন কথা বলছো। সুখ বলেন এরকমের সেবা রাখার প্রয়োজন নাই। রাধা গোবিন্দ বিলাস ভেঙে যাবে, রাধারানী জেগে উঠবে, হাহাকার করে কৃষ্ণ বলে কাঁদবে। রাধারানীর ওই বুক ফাটা কান্না আমি সইতেও পারবো না, জাগাতেও পারবো না। বলেন দেখো, অবুঝের মতো কথা বললো না। রাধা গোবিন্দ বিলাস নিত্য হবে, নিত্য ভাঙবে। তুমি এমন করে যদি বলো, যার যে দায়িত্ব সে যদি সে দায়িত্ব পালন না করে, তাহলে কেউ কি তার উপরে সে দায়িত্ব রাখে? না রাখুন, আমার এই দায়িত্ব আমি পালন করতে পারবো না। এই হৃদয় বিদারী দায়িত্ব পালনের চেয়ে এমন দায়িত্ব না পাওয়া অনেক ভালো। আমি জাগাতে পারবো না। তাহলে সেবা তুলে নেবে, ব্রজবাস উঠে যাবে। যা তো ব্রজবাস উঠে গেলে ব্রজে যদি তুমি থাকতে না পারো, বাঁচবে কেন? বাঁচবো না কেন? মরবো কেন? আমি নূতন ব্রজ বলে, বাহ তোমার অনেক বুদ্ধি। বৃন্দাবন ছেড়ে নূতন বৃন্দাবন তৈরি করবে, ভালো ভালো। আরে বোকা, যেখানে আমার রাধা গোবিন্দ নাই তা কি কখনো বৃন্দাবন হয়, ব্রজধাম হয়? সুখ বলে, দেখো আমাকে এতটা নির্বোধ ভেবো না। তুমি কি ভেবেছ বৃন্দাবন ছেড়ে গেলে ওই দুটোকে এখানে রেখে যাব? না হয় ব্রজ ছেড়ে যাব হে ব্রজ ছেড়ে ছেড়ে চলে ছেড়ে করে নেব রাধা গোবিন্দ বিলাস বুকে প্রয়োজনে বৃন্দাবন ত্যাগ করবো, নূতন
বৃন্দাবন তৈরি করব, যাবার কালে শ্রী রাধা গোবিন্দের যুগল বিলাস বুকে করে নিয়ে চলে যাব। এত দূরে যাব যেখানে জটিলা কুটিলা থাকবে না, যেখানে বাদেরই ভয় থাকবে না, যেখানে শ্রী রাধা গোবিন্দ নিত্য বিলাসে মগ্ন থাকবে। আমি আমার হৃদয়ে প্রাণ ভরে রাধা গোবিন্দের নিত্য বিলাস মাধুরী আস্বাদন করব। বিলাস দেখতে দেখতে মরণ হবে, আবার বিলাস বক্ষে জন্মাবো, আবার মরণ হবে, আবার বিলাস বক্ষে জন্মাবো। নিত্যকাল ধরে নিত্য বিলাসী হবে আমার প্রাণ স্বরূপ। সারি বলে শুক্রে দেখো, অবুঝ হইও না, আবার বিলাস হবে। দেখো হ্যাঁ, সারি বলে ওরে সারি বলে গগনে উড়ি দেখো, নবজল ধরে আমি অরুণের ঢাকো, আর নবজল ধরে আনি অরুণের ঢাকো। আকাশ করো, ইন্দ্রের যে মেঘ আছে সম্বর্ত আবর্ত, ওদের ডেকে বলো, ওরা যদি উদয় হয়, মেঘ যদি সূর্যদেবকে খানিকটা সময়ও আচ্ছাদন দিয়ে রাখতে পারে, ঢেকে রাখতে পারে, অন্তত ওইটুকু সময় বিলাস আমরা দেখতে পাবো। এমনি বিভিন্ন বাক্যে সারি সুখকে প্রবোধ দিলেন। সারি রমজনী সুখ ডাকে উচ্চ ঈশ্বরে, সারি রমজনী সুখ ডাকে উচ্চ স্বরে, প্রবল পবন বহে কুঞ্জের ভিতরে, সারি সুখকে বলায় সুখ রাই জাগো, রাই জাগো, রাই জাগো বলে ডাকছে। এতক্ষণ পবনদেব রাধা গোবিন্দ বিলাস কুঞ্জে মন্দ মন্দ প্রবাহিত হতেছিল, রাধা গোবিন্দের বিলাস সুখ উৎপাদন করে। রাই জাগো, রাই জাগো বলে যখন সুখ ডাকছে, তখন পবনদেব কুঞ্জ মাঝে শো শো শব্দ করে বইছে। বৈষ্ণব আচার্য বললেন, পবনদেব তিনিও রাধা গোবিন্দ বিলাস আস্বাদন করছিলেন। সুখের ডাক শুনে বিলাস ভেঙে যাবে, এটা যেন তারও কাম্য নয়, তাই জোরে জোরে শব্দ করে বলছে। পবনদেবের ভাবনা, আমি শুনিতে দিব না, শুনিতে দিব না, সুখের ধরে রাই ধরিকে শুনিতে দিবে না, সুখের ধরে রাই ধরিকে শুনিতে দিবে না, সুখের রাই ধরিকে শুনিতে দিব না। শব্দ করে বলছে, বিলাস ভেঙে যাবে। তাই সারি বলে, শুক্রে এই শাখাটা তো অনেক দূরে, তুমি এক কাজ করো, কুঞ্জের উপরে যে শাখাটা পাকা হয়ে আছে, কুঞ্জ স্পর্শ করে
ওই শাখায় বসে ডাকো, তাহলে রাধারানী থেকে দূরত্বটা কম হবে, শুনতে পাবে, জেগে উঠবে। হ্যাঁ, সুখ ওই নিম্ন শাখায় বসে ডাকতে লাগলেন। ডালেতে বসিয়া সুখ আর ডালেতে বসিয়া সুখ করে চারি ধ্বনি, ডালেতে বসিয়া সুখ করে চারি ধ্বনি, ডালেতে বসিয়া সুখ করে চারি ধ্বনি। রাধা উচ্চারণ করে রাধারানী জেগে উঠলেন। গোকুলানন্দ কহে সুগুরে বড় দুঃখ দিলি, গোকুলানন্দ কহে সুগুরে বড় দুঃখ দিলি, গোকুলানন্দ কহে সুগুরে বড় দুঃখ দিলি। তোমালে কনকলতা কেন ছাড়াইলি, আর তোমালে কনকলতা কেন ছাড়াইলি। ছিলাম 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 হেরেছিলাম তোমাল কন খেলতেছিলাম, তোমাল কোন হেরেছিলাম। রাধা গোবিন্দের জাগরণ হল। রাধারানী জেগে উঠলেন, জেগে উঠে গোবিন্দের চরণ কমল ধরে তখনই উঠিয়া আসে বিনোদিনী শেষ রজনী। আর উঠি আসে বিনোদিনী হেরি শেষ রজনী। চমকিতা চারি পানে যায়, চমকিতা চারি পানে প্রভাত জানিয়া মনে শাসিত মানে। আর প্রভাত জানিয়া ধনি মনে শশা কিতবানি। পঞ্চামী মধুরে জাগায়, পদ চাপি মধুরে জাগায়। উঠ উঠ পরাণ বাধা, দুঃখের নিশি প্রভাত হলো। উঠ উঠ পরাণ বাধা, নিশি প্রভাত হলো। উঠ উঠ পরাণ বাধা, আর পদ চাপি মধুরে জাগায়। রাধারানী গোবিন্দের চরণ বক্ষে ধরে জাগালেন গোবিন্দকে। গোবিন্দ হা রাধে প্রেমময়ী রাধে বলে জেগে উঠলেন। রাধা গোবিন্দের জাগরণ হলো। জাগরিতা হলেন রাধারানী। গোবিন্দ বদন পানে তাকিয়ে
7টা বাজলো। বধুরে লইয়া করে ভাসে আখি লোরে বধুরে ভাসে কৃষ্ণবদ্ধ নয়নজলে স্বর্ণ বন্ধয়া কৃষ্ণবদ্ধ নয়ন জলে যাই রে ভেসে স্বর্ণ কমল কৃষ্ণ কমল একে অপরে পানে ছেড়ে স্বর্ণ কৃষ্ণ কমলের পানে ছেড়ে কৃষ্ণ কমলের পানে ছেড়ে নয়ন জলে যাই রে ভেসে রাধা রানী হেমলতিকার ন্যায় বাহু বল্লরী দ্বারা গোবিন্দের কম্বু কণ্ঠ আশ্রয় করে গোবিন্দ বদন পানে তাকিয়ে যখন নয়নে দর দর বেগে অশ্রু বইছে, গোবিন্দ রাধা বদন পানে তাকিয়ে নয়ন জলে ভাসছেন। যে কথা হৃদয়ের কথা, যে কথা পরমের কথা, যে কথা বুকের কথা, সে আনন্দের কথাই হোক, বেদনার কথাই হোক, বুকের কথার কোনো ভাষা আজ পর্যন্ত সৃষ্টি হয় নাই। বুকের কথা চিরকাল
মুখে স্ফুরিত হয় না, নয়নের পথেই অশ্রু রূপে গড়িয়ে পড়ে। রাধারানীর অভক্ত হৃদয়ের যে আকুতি তরল হয়ে নয়নের পথে যখন গড়িয়ে পড়ছে, ভগবান নিজেই তো বলেছেন যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। অন্তরে গোবিন্দ আত্মনিবেদন করে, শুধু রাধারানীকে অন্তরে আত্মনিবেদন করে যদি কেউ ভগবানের জন্য কাঁদে, ভগবান তার জন্য কাঁদে। রাধারানী যখন ব্যাকুলা হয়ে কাঁদছে, রাধারানীর অত্যন্ত হৃদয়ের অভিব্যক্তি, গোবিন্দের মর্ম স্পর্শ মাত্র গোবিন্দর দু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। রাধারানী অনেক পর যেন আত্মসম্বিত ফিরে পেয়ে কোমল করে গোবিন্দের অশ্রু সইতে না পেরে অশ্রু বারণ করে দিতে চেষ্টা করছেন, কিন্তু গোবিন্দের যেন সমধেই অশ্রু বহিতে লাগল। পরিষ্ঠে রাধারানী গোবিন্দকে বক্ষে ধারণ করে গদগদ কণ্ঠে নিবেদন করলেন, প্রাণ বল্লভ হে, প্রাণ গোবিন্দ হে, তোমার বিয়োগ ব্যথা আমি জানি এ পোড়াবুকে সইতে পারবো না, আমার পোড়াদে প্রাণ রইবে না। মুমূর্ষ ব্যক্তি প্রাণ যাচ্ছে, প্রিয়জনের কাছে তার অন্তিম ইচ্ছার কথা ব্যক্ত করে। আমি জানি সঙ্গ ছাড়া হলে প্রাণ বাঁচবে না, আমার এতে প্রাণ রইবে না, তাই আমার শেষ ইচ্ছার কথা তোমায় নিবেদন করি। আমার তো স্বজন বান্ধব কেউ নাই, তুমি আমার স্বজন, তুমি আমার বান্ধব, তুমি আমার সর্বস্ব। মুমূর্ষ ব্যক্তির চারদিক দিয়ে প্রিয়জনেরা বসে, চলে যাচ্ছ, যদি তোমার শেষ ইচ্ছা কিছু থাকে বলো। তখন মুমূর্ষ ব্যক্তি প্রিয়জনদের কাছে তার অন্তিম ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা বলে। আমার তো আর কেউ নেই তুমি ছাড়া, তাই আমার অন্তরের অন্তিম ইচ্ছা তোমার চরণ জোর হৃদয়ে ধরবি মর বল্লভ তোমার শরণ জোর অন্তকালে কৃপা করে তোমার রাঙা রাঙা চরণ দুখানি আমার বুকে দিও। তোমার চাঁদ বদন দেখতে দেখতে যখন বিমিলিত নেত্র হব, এমন সময় প্রিয়জনেরা কানে
হরিনাম শোনায়। হে গোবিন্দ, তুমি কিন্তু আমাকে হরিনাম শোনাইও না। তোমার তো কত নাম, অন্য কোনো নাম শোনাইও না। শ্রুতি বলে মুখ ধরি মুখে না বলিও হরি আমার শ্রুতি বলে মুখ ধরি তো বল্লভ, তোমার কৃষ্ণ নামটি আমার শোনাইও। পরাণ বধূ তোমার কৃষ্ণ নাম আমার শোনাই। তোমার কৃষ্ণ নাম শোনাই। বল্লভ, আমার প্রাণ যাবার কালে বল্লভ আমার প্রাণ, আমার যাবার কালে তোমার কৃষ্ণ নাম শোনাইও। শেষে বান্ধব হয়ে করিও
দাসীর এই মিনতি রক্ষা করো। দেহান্তে প্রিয়জন অন্ত্যেষ্টি অধিকারী হয়। তুমি ছাড়া তো আর আমার কেউ নেই। রাধা নামটি করি যেন রাধা নামটি করিবে ন তিলাঞ্জলি দিও যেন রাধা নামটি করিবে ন তিলাঞ্জলি দিও যেন রাধা নামটি করিবে ন তিলাঞ্জলি দিও যেন শশীতল যমুনার জলে শশীতল যমুনার শশীতল যমুনার জলে শশীতল যমুনার জলে দাস কে সববাণী শোনো শোনো বিনোদিনী দাস কে সববাণী শোনো শোনো বিনোদিনী খোরানা চরণের তলে আমায় খোদা চরণের তলে রাধে তোমার যেমন গোবিন্দ ছাড়া আর কোন আশ্রয় নয়, আমারও তোমার চরণ বিনা আর কোন আশ্রয় নাই। তাই তোমার চরণে এক জন্মের নয় জন্ম জন্মের এই মিনতি, আমায় চরণ ছাড়া করো নারা।
জন্মে নয় জন্মে জন্মে তোমার চরণ ছাড়া কোনো জন্মে নয় জন্মে জন্মে চরণ কোনো গোবিন্দকে আত্মনিবেদন করলেন গোবিন্দ রাধারানীকে আত্মনিবেদন করলেন দুইজনের প্রতি আত্মনিবেদনে যেন বিরহ সন্নিকট জেনে বিরহ ব্যথায় দুজনের হৃদয় দীর্ণ বিদীর্ণ হতে লাগলো কিন্তু উপায় তো নেই বাদিনীর ঘরে বাস রাধারানী তাই যেখানে যে বিগলিত হয়েছিল যেখানে যে বিগলিত হয়েছিল যেখানে যে বিগলিত হয়েছিল যেখানে যে বিগলিত হয়েছিল সাজাইল সাজাইল প্রাণনাথে মনে রয়াবে হাসি হাসি এক সখী বাসি করে দিল আজ হাসি হাসি এক সখী বাসি করে দিল বাসি বেসরবে নাগো ভরসি হলো বাসি বেসরবে নাগো ভরসি হলো দাসে কহে প্রেমের বলিহারি আই হারি গেল দাসে কহে প্রেমের বলিহারি যায় এমন দোহার প্রেম কোনো দেখি নাই এমন দোহার প্রেমে কবু দেখি নাই সমস্ত সেবা করে সুখীগণ সেবা অভিলাষ বুকে রাধারানী গোবিন্দকে নিজের মনের মতো করে সাজালেন গোবিন্দ রাধারানীকে আপন মনের মতো করে সাজিয়ে দিলেন সখীগণ শ্রী রাধা গোবিন্দের মঙ্গল আরতি করে সেবা দিলেন সেবান্তে গোবিন্দকে প্রেরণ করলেন নন্দীশ্বরের নন্দ ভবনে গিয়ে আপন শয়ন ঘরে বিশ্রাম গেলেন রাধারানীকে প্রেরণ করলেন যাবটে জটিলার গৃহে আপন শয়ন গৃহে রাধারানী বিশ্রামে রইলেন সখীগণ আপন আপন গৃহে গমন করলেন কেউ কলসি কাঁখে যমুনায় জল ভরতে গেলেন কেউ গুরুজনের সেবা করতে লাগলেন কেউ সম্মার্জনী ঝাঁটা হাতে আঙিনা পরিষ্কার করতে লাগলেন কেউ দধি মন্থনে ব্যাপৃতা হলেন কেউ গোবৎসের সেবা করতে লাগলেন সবাই আপনা আপন ভাবের মতো রাধা গোবিন্দ বিলাস বিশ্রাম রইল গোবিন্দ বিলাস বিশ্রাম রইল বিশ্রাম রাধা গোবিন্দ বিলাস বিশ্রামে রইল হরি হরি বল বলিলা বিশ্রামে রইল শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল হরি বল নিতাই গৌর হরি জয়